রান্না মাখানো কারি যেগুলি আছে মাখানো কারিটাও করতে পারবেন, প্লাস গ্রিলটাও করা যাবে। কেক, বিস্কিট, পুডিং, পিৎজা থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন। খাবারটা ইনস্ট্যান্ট গরম করতে পারবেন। যারা বাসায় বসে হোটেল রেস্টুরেন্টের খাবার খেতে চাচ্ছেন একদম তৃপ্তি সহকারে, তাদের জন্য কিন্তু আজকে দুটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটাতে আপনি খুব সহজেই কেক বিস্কিট তৈরি করতে পারবেন, মুরগির গ্রিল তৈরি করতে পারবেন, অথবা বাহিরের যে কোনো ধরনের খাবার তৈরি করতে পারবেন অথবা গরম করতে পারবেন। আর এ বিষয়ে কথা বলবেন মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো বাহিরের খাবার খাইতে খাইতে একদম শরীরের 12টা বাজায় ফেলছি। তো আমরা চাচ্ছি যে বাসায় বসে যদি আমরা স্বাস্থ্যসম্মত খাবারটা তৈরি করতে পারি, সেক্ষেত্রে আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো, আবার আমাদের বাড়িতে আমাদের বাচ্চা কাচ্চা যারা থাকে এদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। তো এখানে যে ওভেনগুলো দেখতে পাচ্ছি, আমি যে কথাগুলো বললাম, এগুলো কি তৈরি করা যাবে? জি অবশ্যই। আর এর জন্য আপনারা এই ওভেনটা নিতে পারেন। এই ওভেনে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। সব ধরনের কাজ, কেক বিস্কিট থেকে শুরু করে বেকিং, কুকিং, তারপর কম্বাইন কুক যেটাকে বলে, তারপর খাবার গরম, মানে বেকিং, কুকিং, অল এভরিথিং সব করতে পারবেন এই ওভেনটিতে। ওখানে দুইটা সাইজ রয়েছে, একটা হচ্ছে 25 লিটার, একটা হচ্ছে 30 লিটার। দুইটাই কিন্তু কনভেকশন। এটা দুইটাই হবে কনভেকশন প্লাস মাইক্রো। মানে আপনারা এই ওভেনগুলিতে রান্না মাখানো কারি যেগুলি আছে মাখানো কারিটাও করতে পারবেন, প্লাস গ্রিলটাও করা যাবে। কেক, বিস্কিট, পুডিং, পিৎজা থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন। খাবারটা ইনস্ট্যান্ট গরম করতে পারবেন। আমি একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের, 25 লিটার ক্যাপাসিটি হবে। এটা হচ্ছে পিৎজা, আপনি চাইলে পিৎজা করতে পারবেন, প্লাস আপনারা চাইলে বিস্কিট করতে পারবেন এটার ভিতরে। এটা হচ্ছে খাবার গরম করার জন্য। খাবার গরম করার জন্য। বেক করতে চাইলে আপনারা অবশ্যই এই ট্রেটি ইউজ করবেন বেকের জন্য। প্লাস আপনারা চাইলে এটাতে আস্ত মুরগি গ্রিলটা করতে পারবেন। তখন আপনার এটা খুলে নিতে হবে, এটা খুলে এটা এখানে বসায় দিতে হবে। ওকে, এটাতে আপনারা আস্ত মুরগি গ্রিলটা করতে পারবেন। আর একই সাথে যদি ইনস্ট্যান্ট খাবার গরম করতে চান, সেই সাথে এখানে টাইম দেওয়া রয়েছে, যে টাইমার দেওয়া রয়েছে, প্লাস এখানে স্টার্ট সুইচ রয়েছে। এখানে দিয়ে দিলে আপনার ইনস্ট্যান্ট খাবারটা গরম হয়ে যাবে। এছাড়াও এখানে এক্সপ্রেস কুকিং মানে কুইক স্টার্ট যেটাকে বলে, একবার প্রেস করলে 30 সেকেন্ড, দুইবার প্রেস করলে 1 মিনিট, এরকম করে বাড়তে থাকবে। যখন আপনার যতটুকু প্রয়োজন কুইক প্রেস করলে এটা সেট হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে। এটার ক্ষেত্রেও সেম অপশনই থাকবে, জাস্ট সাইজটা বড় হবে। এটা হবে, হ্যাঁ, এটা পিৎজা প্লেটটা কিন্তু আরো বড় সাইজ। আপনারা চাইলে 14-15 ইঞ্চি পিৎজা কিন্তু এটাতে করতে পারবেন। যদি একটু বড় সাইজ লাগে সেই ক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন। আর এটার প্লেটটাও কিন্তু বড় হবে। আপনার চাইলে আস্তরে যে রাইস ডিশ রয়েছে, রাইস ডিশটা কিন্তু এটাতে দিয়ে খাবারটা গরম করতে পারবেন। বড় ভাতের প্লেটও আপনারা এখানে দিয়ে খাবার গরম করতে পারবেন। এটার ক্ষেত্রে আলাদা অপশন রয়েছে, যে গ্রিলের জন্য আলাদা অপশন রয়েছে, কনভেকশনের জন্য অপশন রয়েছে, মাইক্রো কনভেকশন রয়েছে। মাইক্রো কনভেকশন হবে কি, এটা মাইক্রোটা 60% কাজ করবে আর কনভেকশনটা 40% কাজ করবে। দুইটা অপশনই রয়েছে, অপশন প্রায় সেমই, পাশাপাশি অপশনই। ওকে, আর এটা শুধু ক্যাপাসিটিটা ছোট বড়। আপনারা চাইলে কমার্শিয়ালি, যেমন অনেক সময় ফাস্ট ফুড রেস্টুরেন্টেও কিন্তু এই ওভেনগুলি লাগে, আপনারা চাইলে ইউজ করতে পারবেন। তাহলে আমরা এটা বাসা বাড়িতেও যেরকম ব্যবহার করতে পারবো, আবার রেস্টুরেন্টেও ব্যবহার করা যাবে। আর আমি যেটা বললাম যে সব ধরনের খাবার এটাতে রান্নাও করা যাবে, সব ধরনের কম্বাইন কুক যেটাকে বলে, আপনি মাখানো কারিটা এখানে করতে পারবেন। আর এছাড়া আপনি যেটা বলেন যে খাবারও গরম করা যাবে। ওকে, বাজারে তো বিভিন্ন ব্র্যান্ডের এরকম ওভেন পাওয়া যায়, তো এটা কেন? এটা হচ্ছে আপনার মাইক্রো কনভেকশন সহ সব অপশনই রয়েছে। একটা আসলে এই ওভেনটা কিনলে হবে কি, আপনার আলাদা করে গ্রিল ওভেনটা কেনা লাগবে না, কনভেকশন যে ওভেনটা সেটা কেনা লাগবে না। এটা কিন্তু মাইক্রো প্লাস কনভেকশন দুটো একসাথে আছে, একটা ওভেনে আপনার সব ওভেনের কাজ করবে। মাল্টি ফাংশন বলে আর কি, মাল্টি ফাংশন। জি, আর এছাড়া এটার কোনো অফার টফার আছে? জি অবশ্যই, আমরা অফার রেটে দিব, আপনারা বাজার যাচাই করে দেখতে পারবেন। এই 25 লিটার বা 30 লিটার ওভেন আমরা যে রেটে দিব, সারা বাজার মার্কেট প্রাইস গ্যারান্টি দিয়ে দিব, সারা মার্কেট প্রাইসের গ্যারান্টি দিয়ে। এটার দাম তো অবশ্যই জানবো। অবশ্যই আমরা স্পেশাল রেটে দিব। নোভার যে 25 লিটারের ওভেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ধামাকা স্পেশাল অফারে দিচ্ছি অনলি 11,000 টাকায়। তবে 11,000 টাকা। আর 30 লিটার যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনলি 14,000 টাকা দিচ্ছি ধামাকা অফারে, স্পেশাল ডিসকাউন্ট রেটে। ওকে, আর এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কোনো গ্যারান্টি হয় কিনা? জি অবশ্যই, আমরা 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, আর 5 ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে। 5 বছরের ফ্রি সার্ভিস। আরেকটা কথা হচ্ছে, আপনারা খুব দ্রুত এই প্রোডাক্টগুলি কালেক্ট করবেন, কারণ আমাদের কাছে স্টক সীমিত আছে। এখন এগুলো নেওয়ার প্রসেস, যেটা নেওয়ার প্রসেস হচ্ছে, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলি রয়েছে, এখানে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটি হোম ডেলিভারি পেতে পারেন ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি দিয়ে থাকি। আর যদি ফিজিক্যালি নিতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস ভিলেজ নামে একটা বড় ভবন রয়েছে, এটা নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে 21-22-23 নং শপ। এখানে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। ওকে, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। পাশাপাশি এই ধরনের প্রোডাক্ট আপনি ডিএন স্টোরে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এছাড়া আপনারা এখানে ফ্রিজ, এসি, টিভি, ওয়াশিং মেশিন সহ সব ধরনের প্রোডাক্টই কিন্তু পাবেন।
এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনারা সরাসরি শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে যে নম্বরগুলো দেওয়া আছে এখানে ফোন করে অর্ডার করতে পারেন অথবা প্রোডাক্ট সম্পর্কে যে কোনো তথ্য জানতে পারেন। পরবর্তীতে আপনারা কোন প্রোডাক্টগুলো দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপন প্লাজা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।